সৌদি আরব যাবো গো দুবাই শহর যাবো গো দুবাই শহর নিয়ে আমি তোমায় ভালোবাসবো গো আতুনালায়াতিকুন সৌদি আরব যাবো গো আতুনালায়াতিকুন মিলেনিয়ার হবো গো মিলেনিয়ার হয়ে আমি গাড়ি বাড়ি কিনবো গো আতুনালায়াতিকুন রিয়াল দিরহাম কামাবো গো সৌদি আরব যাবো গো আতুনালায়াতিকুন মিলেনিয়ার হবো গো يلا هلا حبيبي هلا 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 مع السلامة مع السلامة هلا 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 يا حبيبي سلفي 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 يلا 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 ওই যে আমগো সোনিয়ার বাপ আছে না সোনিয়ার বাপ হ্যাঁ এখন খালি আরে পটায় পটায়া হ্যাঁ মায়ের যদি আপনার লোকে বিয়ে করে দেওয়া যায় আব্বা মানে হ্যাঁ জীবনে সব কিছু হয়ে গেছে একটা জিনিস খালি বাকি রয়ে গেছে যেটা দরকার বিয়া বিয়া সোরাই একেবারে দাঁত ফালাই দিয়া একেবারে বাইজে করো এই জাগির আমার বাড়িতে থেকে আমার বাড়িতে কে হ্যাঁ তুমি আমার বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করেছো আচ্ছা তুমি কি জানো প্লেনে কত কত খাওন দেয় না মামি আমি তো জানি না 70 পদের খাওন দেয় 70 পদ কি কি মামি এই দরগিয়া পোলাও বিরিয়ানি কৈতরের মাংস গরুর মাংস ইলিশ মাছ কাতল মাছ তারপরে বোয়াল মাছ তারপরে রসগোল্লা তারপরে আমিতি সমসম দুনিয়ার খাবার দেয় আল্লাহ এত খাবার দে কিন্তু তুমি তো খাইতে পারবে না বাবা খাইতে পারবে না ও মামি এত খাওন কেমনে খামু তুমি তো এক কাজ করো বাজান তুমি এই যে প্লেনে উঠার আগ পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ করে দাও বুঝছো খাওন দান বন্ধ করলাম কি থাকতে পারুম কম থাকতে পারবা তো মামি আছে না ঠিক থাকতে আছে পারবা এ খামু না না খাইও না আমি পেলেন যাই যাও আচ্ছা মারবার না তো না না মারুম না যাও যাই। বেদানার ঘরে বেদানা কাইসা তোর সুটামু আমি তার পুয়ারে আমি যদি ফিট না খাওয়াইছি আমার নাম কমলা সুন্দরী না কমলা তুমি কিন্তু একটা অফিসার করতেছো কই দিলাম তুমি কিন্তু এটা ভালো কাম করতেছো না কই দিলাম কি দরছে সমস্যা কি দরছে তোর কি তো সমস্যা হইছে না তুমি আমার আপন মারপেটের বন্ধু তুমি বুবা বানাই দিছো কামটা কি তুমি ভালো করছো তোর বোন কিটা করতেছে কি দরছ না তোর বোন হইছে একটা আস্তা খবিস জল্লাদ জল্লাদ গলার মধ্যে এখন মাইক লাগায় ঘুরতেছে হ্যাঁ পুরা বাড়ির মানুষ অত্যাচার করতেছে যাওস না তুই ভালো কাম করছিস খুব ভালো কাম করছিস কিতা খুব ভালো কাম করছো তুমি তুমি যেটা মনে করবে এটাই ভালো আর আমরা কোনো কিছু কই পারতাম না তুমিও ব্যক্তির অত্যাচার করতেছো আমার কাছে অনেক প্রমাণ আছে আমি কই দিলাম কমলা বাবুইরা আমার কিন্তু মেজাজ গরম আছে তুই বেশি কথা কইলে তোর কিন্তু বুবা বানাইলাম এটা তো করবা এটা তো করবা বাবর আলী মেজাজ কিন্তু গরম আছে কই দিলাম না মা খামু না মা একবারে পেলেনে গিয়া খামু খামু না মা খামু না তুমি খাও তুমি খাও তুমি খাও তুমি খাও পেলেনে গিয়া খামু তুমি খাও মা তুমি খাও তুমি খাও তুমি খাও আরে আমি খামু না মামাই কইছে পেলেনে গিয়া একবারে খামু খামু না খামু না আমিও খামু না মা
একবারে পেলে নিকা কাম কইছি না স্বামীর বাড়িতে থাকবে ভালো কথা একটা ঘটনা চক্রে আমরা বাড়িতে আইছি ওর খাইতেছুন দাইতেছুন যখন যা দরকার তা লাগতেছে তা দিতাছি কিন্তু এটা কি তা করতেছুন হ্যাঁ আমার স্বামীর টাকা দেখে না আপনার ছেলে বিদেশে যাইব এটা কি দুনিয়ার মতো কোনো আইন আছে নাকি তা হ্যাঁ ও বাইশান রে কিতা ভাবছো ঘটনা বুঝি না না অত তো কথা কইতাছি একটা কথা কোন নিষ্পাপ বেটা না লাহানো তারা রইছো বুঝছি না হ্যাঁ এই তোমার স্যারের ফাস্ট ফুড ফাইলস পাসপোর্টের মধ্যে ভিসা লাগে গেছে টিকিট কনফার্ম হয়ে গেছে ইডাল লাগি ওহন কোনো কথা কইতাছ না করে বদ্র বেটি লাহানে না দাঁড়ায় আছে শুনো আমি বাচ্চা থাকতে তোমার এই কাইলা ফাটা সারে নিতাম না এই সৌদি আরব কি দুম্বার অভাব পড়ছে যে বাংলাদেশ থেকে দুম্বা লয়ে দেওয়া লাগবো বাবাজি বৌমা কোথায় কাকা আপনি তো জানেন আমি সৌদি চলে যাইতেছি এর লেগে আপনাকে মায়া আমার লেগে জামা কাপড় মশারি এইগুলা কিনতে গেছি বুঝতে পারছি তুমি গেলে তো তার গুছাই দেওয়ানি লাগবো বাবা আমি তোমার কাছে একটা আবদার নিয়ে আসছি আমার কাছে কি আবদার কাকা বলেন বাবা আমার মাইয়া সোনিয়া সেও তো তোমাদের সাথে যাইতেছে খুব জিদি মেয়ে বাবা এই পুরা বাপটারে ছেড়ে যেতেছে বাবা তোমার কাছে একটা অনুরোধ করতাম কাকা তুমি আমার মাইয়াটারে একটু দেখে রেখো বাবা কাকা আপনি কোনো চিন্তা করেন না সোনিয়ারে আমি দেখে রাখবো আর একটা বিষয় বাবা এই যে আমার বড় মেয়েটা দেখতেছো তার জামাই রিয়া দিয়াজ ও বছর ধরে আছে এই স্টুডেন্ট ঘরে স্টুডেন্টে যদি পাও অবশ্যই আমারে ফোনে কথা বলিয়া দিবে বাবা জি কাকা জি আমি পাইলেই ফোন করে আপনার কথা কয়া দিব তোমার কথা শুনিয়া বড় ভরসা পাই বাবা আমি তো এয়ারপোর্ট যাইতে পারতাম না আমার পয়সার টুকরাটা কালকে চলে যেতেছে আমি কি তালিয়া থাকতাম আর পড়াটা চলে যেতেছে আমার বোনটা জামিলা ও জামিলা বুনে ও বুনে তুমি অতদিন পরে আমার স্বপ্নের মতো দেখা দিছ সবার স্বপ্নে আইছ তুমি সবার লগে কথা কইছো আমি কত খোঁজা খুঁজছি তোমার মরণের পরে বাড়িটা পুরো শুনশান হয়ে গেছে বুঝি বুঝি তুমি কই আসলা তুমি পালা আসলা তো কইস্তা বল এই সংসার তুই যাইতে আমার যে কত কষ্ট হয়েছে তোরে কেমনে কইয়াম বুঝি তোমার সংসারটা তো আমি ধরে রাখার চেষ্টা করতেছি তুমি রাগ করছো না তো বুঝি বাবর আলির আমি বিয়া করছি দেখা কি না কোস আমি তোর লোক রাগ করো তুই আমার আদরের ছোট বোন কিছু বুঝে আরে আমার এই সংসারটা রে তুই সুন্দর করে গুছায় গেছে রাখতেছস সব কিছু তো নিজের হাতের মুঠে রাখতেছস আমি যে কি খুশি আমি তোর কেমনে কইয়া ও বুঝি আমি চাইছি না তোমার জায়গা অন্য কোনো পেটটা নাই
রাজত্ব করো, আমার চোখের সামনে তো ড্যাঙ্গর ড্যাঙ্গর করে ঘুরে বেড়াবো, এটা তো আমি সহ্য করতাম না। আমার বুইন্ডা মোটা জন্মের পরে গ্রামের কত মানুষ যে কত কথা কইছে তোমার লয়া, কোজাটা ফাটতে গেছে বুঝি। আমি চেষ্টা করতেছি বেকলটা বাঁচাবার নাকি, বেকলটা না মানুষ হিসেবে ভালো আছে। ঠিকই কইছো বুঝি, বলছে তুমি নাকি অনেক ক্ষমতা পাইছো, ঘটনা কি তা? এইটার ব্যাপারে আমি তোর লগে পরে কথা কইম। হুন আমার কথা হুন, মন দিয়ে হুন। তোরা যে সৌদি আরব যাইতেছস, তোরার লগে আমার নেওয়ার ব্যবস্থা কর। এ বুঝি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মইরা? তোমার আমি সৌদি আরবে কেমনে নিয়াম? আচ্ছা তুমি না বলে তো ক্ষমতা পাইছো, তো তুমি তোমার ক্ষমতা দিয়ে যাও। আর দেখো সেরি, আমার যে ক্ষমতা পাইছি ওটার একটা লিমিটেশন আছে বুঝছস? এত কথা তোর আমি কইতে পারতাম না। এখন আমি যেটা কই দেখুন, আমারে তোরা সুটকেসের লগে বইরে লয়ে যাবি গা। এরম জলজন্ত মানুষ কেন বললাম সুটকেসে ফিরতে? ওরে আল্লাহ রে, আমারে ভর্তি কে রে? আমার যে ছোট ছবিটা আছে না, ওইটারে তোর সুটকেসের মধ্যে বইরে লয়ে চলে যাবি। তোমার ছবিটা বললে তুমি যাইতার না? হ্যাঁ যাইতে পারো। আচ্ছা ঠিক আছে, ছবি বইরে লয়ে যাব। আচ্ছা বুঝি, আর একটা কথা কই, কতদিন ধরে তো কথা কই না, তুমি যে মানুষের এরকম সৎ থাপ্পড় মারো কেন কি? আমি যে ক্ষমতা পাইছি, কেডা ভালো কেডা খারাপ এটা আমি বুঝতাম পারি। এর লিগা ব্যাকেরা একটু ছোট ছোট শাস্তি দিই। হেডে না বুঝলাম, তুমি থাকা থেকে আমার জামাইটা শাস্তি তো কেড়ে বাবুইরা, ইটার উপর আমার অনেক জিদ আছে বুঝছস? তো আর বেশি দিন শাস্তি দিতাম। এখন তুই ওর ঘরনি হয়ে এসেছিস না। আচ্ছা বুঝি, তুমি এখানে মাফ করে দিও। মাফ করে দিয়াম। আচ্ছা বুঝি, আমার স্বামীরা মাফ করে দিছো ভালো কথা, তুমি কি আমারে কিছু করো? আমার থেকে কিরম জানি পাগল লাগে, হ্যাঁ মাথাটার মধ্যে গরম লাগে, আর কি করি না করি হঠাৎ করে ভুলা যায়। এটা আমি কইতাম পারি না। আরেকটা কথা কইতে ভুলে যেতেছি। স্বপ্ন আছে না, স্বপন না আমার ভাই, এতে লুয়ে যাইস তো বলো, এটা কি তা নিতাম? হ্যাঁ আমার জামাই টেহার ধ্বংস করতে হয়েছে, কথা নাই বাটে নাই, কষ্ট দিয়ে খালত তো ভাই উড়ে জুড়ে বুঝছে, ওর মজা লাগে আমার জামাই টেহা খরচ করে এটা নিবার লাগি। আরে নিয়েছে এইটা বুঝে মনে পড়ে, খালি কান দে আমার দ্বারে আইয়া। আচ্ছা তুমি যখন করছো নিয়ম শুদ্ধ বুন দে আমার, আমি তাহলে এখন যাই বোন। যাও তো লাগবোই। আবার আমার স্বপ্নের মধ্যে কি যে ভালো লাগছে, আমার কাছে মনে হয় তুমি তো জানো যে তুমি স্যার আমার আসল কেউ নাই। আমার কাছে মনে হচ্ছে অতদিন পরে কোথাটার মধ্যে একটু শান্তি পাইছি। আবার মনে ভালো থাকিস। আজকে মেরম ডাক্তার কে রে? হ্যাঁ আজরে দেখছো মনে হয় রাত ফিরবে দাহানোর দরটা কিতা? হ্যাঁ কারণ ছাড়া কি ডাকছি? কিতা কারণ কও? ঘটনা তো একটা ঘটে গেছে। কি তুই আবার ফোন ধরাইছি? আরে মাথাটার মধ্যে খালি 24 ঘন্টা কি পাওনা দাঁড়ি থাকে না কিতা? হ্যাঁ পাওনা দাঁড়াচ্ছে বড়টা আসছে কেলা আমার বুঝি আছে। বুঝি কেলা? কমলা বুঝি। কমলা কে রাইছে নো? হ্যাঁ হ্যাঁ আমার বুঝির নাম হইনে এরকম চেত মারা ওডকে। হ্যাঁ গলাটা না টিপ মারা দিব না পরে বুঝবা না। ও তোমার বর করে দেখেছ এখন আমার গলা টিপ ধরনে লাগি? আমার বাইরে বিদেশ নেওয়ার লাগবো। কিতা তোমার আবার কোন ভাই? ও মায়া গো, ওহন আমার বাইরে চিনলো না, আমার স্বপন বাইরে। আমার রোগ করে যন্ত্রণা অন্ত নাই আর। হ্যাঁ সফন্য রোহন আমার নেওয়ার লাগবো একটা সুর। আমার বাড়ির ভিতরে কত কিরকিঞ্চি লাগাইছে জানো না? আর আমার তো অন্য টাকা পয়সা নাই, পারতাম না নিতে। কথাবার্তা না একটু মুখ সামলায় কইবা। আমার জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে কোনো সুন নাই, সুদ থাকলে তোমার জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে আছে। আর একটু পরে টাকা
হিসাব দাও কে কদিন আগে না আমি যে সোনিয়ার বাপের টাকা লয়ে দিলাম 5 লাখ টাকা লয়ে দিছি আরে বাক্কা কাম করছো 5 লাখ টাকার হিসাব আমার তো লইলো মানুষ করতে জোগাড় করছো এরার নেওয়া লাগতো না এরার ফেলেন ভাড়া এরার হেন গিয়ে হোটেলে তাহা এটা কইতে খাওয়া এটা করছো হিসাব করে দেখছো নি হ্যাঁ এরকম সারালা লাহান যদি ব্যবহার করো খাড়াইস যদি একটা বুদ্ধি করলাম দিতাম না অন চিন্তা ভাবনা করে দাও কোনটা চাও যাবেলা তোমরা দুই বোন মিল্লা যাইতে শুরু করছো যেই পরিমাণ কোমল আমাকে ব্ল্যাকমেল করছে সেই পরিমাণ কমতি তুমিও করতাছো আমি কিতা করাম একবার কইলা কইতাম পারো তুমি কিতা করবা খুললা কইতা আমি যা কই তাই করো তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায় সোয়ালে দা মানে অনুতি ঘুমাই একটু মাথাটা টেনশনে ধরে রইছে কিতা করাম কিছু বুঝতাম পারতাছি না বুঝছো কপিল গেছে জার্মান এই বেটার খুঁজ পাইতেছি না বিশাল নাই খবর মানুষ বা হয়ে গেছে শুক্রবারে ফ্লাইট এটার উপরে আবার আইছে কমলা এরপরে আইছে সবাইনিয়া সুর এরপরে হেমুক সুর তুমুক সুর এনে যতদিন তা ততদিন খালি আত্মীয় স্বজন বাড়তেই থাকবো আমার বাড়ির আত্মীয় তোমার বাড়ির আত্মীয় এটাই করি ঠেস মারতেছো নি কিতা ঠেস কিতা আবার ভূতো আমার একটা কথা কই তুমি তো বিশ্বাস করো না এই বাড়ি আছে না মা জিন ভূত আছে এটা সত্যি কথা আমার অনেকদিন মারছে আমি যদি বর্ষা হইতাম তাহলে আমার কাছে 5 আঙ্গুলের দাগ দেখতে পারতাম আমি কালা দেখতে দেখা যায় না মা, আমি শুক্রবার তো সৌদি আরব যাবো আমি সৌদি আরব গেলে তুমি কিন্তু বাইচেই বাগা আমি জানি তোমারই ওই জিনগুতি গোবা করছে তুমি এই বাড়ি থাকছো না কিন্তু মা তুমি যাই বাগা আর আমি বিদেশে গিয়ে তোমার ফোনে কল দিন তো কথা কইতে পারবো না তোমার আমি তাহলে ভিডিও কল দিই মনে মা ভিডিও করে তোমার দেখতে পারবো আরে না তখন আমি খাবো না আমি যখন প্লেনে উঠবো তখন একবারে প্লেনে গিয়ে খাবো তুমি আর কান্দো না মা সবাই মন দিয়ে শোনো যারা সৌদি আরব যাওয়ার ব্যাপারে বিজয়ী হয়েছো বাবর আলী তাদেরকে কঠিন পরীক্ষা নেবে তোমরা মন দিয়ে সেই পরীক্ষায় উত্তীর্ণ হইলেই তোমরা সৌদি আরব যাইতে পারবা বাবর আলী শুরু করো চেয়ারম্যান খা অনুমতি দিলে শুরু করতাম হ্যাঁ অনুমতি দিলাম শুরু করো আসসালামু আলাইকুম আপনারা যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মনে বুবার মতো আরেকটি প্রশ্ন জাগতে পারে যে আপনারা কেন এই আরবি পোশাক পরিধান করবেন সেটার পিছনে কারণ হচ্ছে আমার মরহুমা স্ত্রী কমলা সুন্দরীর কাছে আপনারা এই গ্রামের 50 জন লোক কেউ 2 লক্ষ কেউ 5 লক্ষ কেউ 3 লক্ষ টাকা পান কিন্তু এই 50 জনকে আমাদের পক্ষে এই মুহূর্তে সৌদি আরব নেওয়া সম্ভব না বিদায় যেই কয়জন আপনারা উত্তীর্ণ হয়েছেন তারা এই সৌদি পোশাক পরিধান করে এই গ্রামে ঘোরাঘুরি করলে তাদের বুকে একটা আশা সঞ্চার হবে যে না তারাও পর্যায়ক্রমে সৌদি আরব যেতে পারবে সেই জন্য আমরা আপনাদেরকে এই পোশাকটি পরার জন্য সিদ্ধান্ত নিয়েছি বিগত দিনেও আপনারা বুবা থেকে অনেক কষ্ট করেছেন আপনারা কথা না বলে থেকেছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই আরেকটা বিশেষ কথা হচ্ছে আমরা কেউ জন্মগতভাবে বোবা না আমাদেরকে বোবার অভিনয় করতে হবে আমার পরিবার জামেলা সুন্দরী একটি বিশেষ কারণে আপনাদেরকে সৌদি আরব যাইবার আগ পর্যন্ত বোবা থাকার জন্য অনুরোধ করেছে আপনারা দেখেছেন ইতিমধ্যে যারা কথা বলে ধরা পড়েছে তারা অনেকেই বাদ পড়েছেন তারা অনেকেই আপনাদের সঙ্গে সৌদি আরব যাইতে পারতেছেন না অতএব মনে রাখতে হবে কথা বলা সম্পূর্ণরূপে নিষেধ কে বলে তালাতা আমার কথা কইছো তুমি হ্যাঁ দুবার কইরা কথা কইছো আমি কিন্তু তোমার লগে একটা বিপদের মধ্যে আছি পুরা বিপদ জবান ভলিউম কপ করে দরম কই দিছি বাবুরা তোমার সাথে বিরিত কইরা সুখ হইল না একরতি বিরিত কইরা প্রাণ বন্ধু হইলাম যে দোষী আর যদি কথা কইয়া সৌদি আরব যাওয়া বন্ধ তাহলে কিন্তু আমার কাছে ফিরে আইতাম এটা মনে রাখতে